এক শহরেই থাকি দুজন। এক সময় আর চাইলেও দেখা হবে না, অথবা হঠাৎ পথিকের ভিড়ে দেখা হয়েও যেতে পারে, কিন্তু আর কথা বলাটা সম্ভব হবে না। চোখে চোখ ঠিকই পড়বে, প্রিয় হাসিতে তাকানোর মতো পরিস্থিতিটা আর থাকবে না। একসাথে বাঁচার তীব্র আকাঙ্ক্ষা, একসাথে সারা শহর ঘোরার স্বপ্ন, আর সম্পর্কের শেষ পরিণতিটা বিয়ে নামক শব্দে গাঁথার ইচ্ছেগুলো একটু একটু করে মরীচিকায় তলিয়ে যাবে। ভালোবাসাটা ফুরাবে না কখনো। শেষ সময়েও তোমার আফসোস হবে, খোলা আকাশের বুকে চিৎকার করে বলবে, পরিবার, তোমাদের ভালোবাসায় আমি আমার প্রিয়তমাকে ছেড়েছি। তারপর একদিন তুমিও ঠিকই সংসারে ব্যস্ত হবে। তোমার বউ হাজার বায়না ধরবে। কাচের চুড়ির আবদারটা প্রতিটা মেয়েরই থাকে। একদিন তোমার বউ ঠিকই বায়না ধরবে কাচের চুড়ির। ঠিক সেই সময়টাই তোমার হাসি ভরা মুখটা ফ্যাকাশে হয়ে যাবে। হাতের ব্যস্ততায় ঠিকই মনে পড়ে যাবে। তুমি ঠিকই ভাববে, আমার অপরিচিতা বড্ড বেশি চুড়ি ভালোবাসত। বউয়ের মন রাখতে আমার জায়গাটা তাকে দিতে দুবারও ভাববে না। তার হাতে হাত রেখে যখন এ শহরে হাঁটবে, আবারও মনে পড়ে যাবে এই অপরিচিতাকে। স্মৃতির পাতায় উকি দিয়ে বলবে, এক রিক্সায় দুজনে কতবার শহর ঘুরেছি, হাজার পথ হেঁটেছিলাম তার হাত ধরে। মনের মধ্যে শব্দের কাঁপুনে উচ্চারিত হবে, কত স্বপ্ন ছিল আমাদের, তাই না? আর আজ আমি অন্যের হাত ধরে। হ্যাঁ, মনে পড়তে বাধ্য। হঠাৎ বলে উঠবে, কে জানে আমার অপরিচিতা কেমন আছে। একটা বয়সে তুমি ছোট্ট ছোট্ট ছেলে মেয়ের বাবা হবে। তাদের নাম ঠিক করার ভারটাও তোমারই হবে। তখন আবারও মনে হবে, তুমি মুচকি হেসে উঠবে হঠাৎ, আর ভাববে, 18-র কালে আমি আর অপরিচিতা ভেবেছিলাম আমাদের ছেলে মেয়ের নাম রাখবো আশ্বিন আর আশ্বিকা। তুমি হাজার চেষ্টা করেও আমাকে মুছতে পারবে না। সংসার জীবনে তুমি সুখী হলেও আপন মনে গোপন আফসোস থেকেই যাবে। এত ভালোবাসার পরেও আমাদের প্রণয় পরিত্যক্ত হয়ে গেল।